আমরা ওই ভিডিও মেন দাঁড়াইলো না তাহলে দুটো না শুনে না তাহলে ওজন বেশি সাইড হচ্ছে ধরুন না সবাই নিলে খুব খাবে খুশি দেখেন হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই আপনারা নেন না আপনারা লাগাইছি আইনা গেলে আমরা লাগাইছি হ্যাঁ ভাই কেন আমার যাও কই সিদ্দিক কই সিদ্দিক নাই তাহলে তুমি এক কাজ করো তুমি আলাদা সালাদ নিয়ে আসো যাও আলাদা সালাদ নিয়ে আসো বল দেখো বলি বেটা এটা বল দাও এটা নাও ভালো করে খাওয়া চেষ্টা করব না চেষ্টা করব বাকি ভালো করে মালিক লাগু করালা আমরা কিছু না আমরা উঠিলা তা বলি অনুষ্ঠান করা দাঁড়া এটা শিখায় আমরা আরে ধন যাব সব নিয়ে আসো কিছু নাই একই ভিডিও হ্যাঁ ভিডিও প্যাক করি হ্যাঁ একটু কিছু দিকে আসলেন কি বলতো কি যায় ওই সে আচ্ছা আরে অবসর মুজি বসছো এখান থেকে প্লেট নিয়ে আমরা বলে কেন না এখান থেকে রাইস নেন এই ভাই এখান থেকে রাইস নেন নিয়ে নে প্লেট আমরা অনেক রাখছি সামনে প্লেট নেন এখানে রাইস নেন আপনারা বলেন দেন একটা আমি দেন সমস্যা এই দুটো বাতে এই নাম রে কেমন সারা আমি এক নম্বর আর দুই নম্বর সামনে গেল লাগে আমার কাম দিছ না এই মিয়া আরে সবাই আই না না ওনারা খুশি আমরা তোমাদের কাছে আসছিলাম না আমরা তো সবাই আসছি সাইডারি করছি সবাই একটা ভিডিওতে জামাইরো আমরা সবাই সাইডারি করে খাওয়াই না ওনারা দিছে